ওয়েলকাম টু ওয়ার্ড জাংশন। আজকে যে শব্দটি আমরা শিখব সেটি হলো কাফড, যার অর্থ কাশি দিয়েছে, কাশলো, কাশিয়েছে। ফার্স্ট এক্সাম্পল, শি কাফড লাউডলি ডিউরিং দ্য মিটিং, ড্রয়িং এভরিওয়ান অ্যাটেনশন, যার অর্থ তিনি সভার সময় জোরে কাশলেন, যা সবার দৃষ্টি আকর্ষণ করল। সেকেন্ড এক্সাম্পল, দ্য বেবি কাফড অল নাইট ডিউ টু দ্য কোল্ড, যার অর্থ শিশুটি সারা রাত ঠান্ডার কারণে কাশলো। এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য এবং শোনার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।